কুইক বাবাই কুইক, চটপট দাঁত মাজো, পড়তে বসো। এখনই অঙ্কের স্যার আসবেন। আজ আবার 7:30টায় আসবেন তোমার ইংরেজির স্যার। তোমার মনে আছে তো? আজ দুটো ইউনিট টেস্ট। বিকেলে ফিরে যেতে হবে আঁকার স্কুলে। বাপিকে আজ তাড়াতাড়ি অফিস ফিরতে বলেছি। তোমাকে নিয়ে যাবে গোল পার্কে। সময় নেই বাবাই, তাড়াতাড়ি নাও। তুমি কি থামবে মা? এখনো সারা রাত ধরে দেখা স্বপ্নটা চোখে লেগে আছে। আমাকে একটু সময় দাও মা। না বাবাই, সময় নেই। জীবনে উন্নতি করতে গেলে ওসব আজে বাজে স্বপ্ন দেখলে হয় না। কি স্বপ্ন দেখেছো শুনি? ফার্স্ট হওয়ার স্বপ্ন দেখেছো ক্লাসে? সাঁতারে, আঁকায়, গানে পুরস্কারের স্বপ্ন দেখেছো? না মা, আজ একটা নতুন পৃথিবীর স্বপ্ন দেখেছি। ওখানে নিজের খুশিতে পাখি উড়ে, প্রজাপতি ফুলে ফুলে উড়ে বেড়ায়, নদী গান গায়, গাছে রঙিন পাতা ফোটে। নদীর চরে কোনো নৌকো বাঁধা নেই, মাঝে নিজের মনে ভেসে চলেছি গান গেয়ে। চুপ বাবাই, চুপ। এটা তোমার স্বপ্নের জগৎ নয়, প্রতিযোগিতার আসর। যে জিতবে সেই টিকবে। তা না হলে ওই স্বপ্ন দেখতে দেখতেই শেষ হতে হবে। কালকে রচনাটা লেখা শেষ হয়েছে। পশুর আর্ট কম্পিটিশনের ছবিটা একবার প্র্যাকটিস করেছো? আচ্ছা মা, প্রতিযোগিতা ছাড়া কি বাঁচা যায় না? না, যায় না। কোনোদিনও যায় না? কিছুতেই তা সম্ভব নয়। না, সম্ভব নয়। তাহলে যে মানুষ হতে পারবে না। তাহলে তো মা আমি মানুষ হতে চাই না, আমি পাখি হতে চাই। ছাদের কোণে অ্যান্টেনার ওপর যে চড়াইটা রোজ ল্যাজ নাড়িয়ে গান গায়, নাচে, তাকে বলেছি সে আমাকে নিয়ে যাবে তাদের দেশে। কি বলছিস বাবাই? তুই কি পাগল হলি? না মা, পাগল না, ঠিকই বলছি। মানুষ হতে একটু ভালো লাগে না আমার। সত্যি একদিন পড়ন্ত বিকেলে বাড়ির নিচের রাস্তায় একদল মানুষ চিৎকার করে আবিষ্কার করল, বাবাই পাখি হয়ে উড়ে গেছে। গুনগুন ঘুম ছায়া ভোর, কুমকুম রোদ্দুরে যত দূরে চাই, নেই নেই কুয়াশার ঝিরঝির বৃষ্টি, রঙিল ঝিলমিলে চারিদিক তাই। নেই নেই এইবার শিশিরের কান্না, ঝুমঝুম চারিদিকে সুমধুর গান। ঝিকমিক সকালের সবুজ প্রহর, খুশিতে ভরে মন ভরে অফুরান। ফাল্গুন গুনগুন যত দূরে চাই, রঙিন ঝিলমিল চারিদিকে তাই। ফাল্গুন গুনগুন যত দূরে চাই, রঙিন ঝিলমিল চারিদিকে তাই। মুখ হ্যাংলা, বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই দেখেছ? নাই তার মানে কি কেউ তাহা জানে কি, কেউ কভু তার কাছে থেকেছ? শ্যামাদাস মামা তার আফিংয়ের থানাদার, আর তার কেহ নয় এছাড়া। তাই বুঝি একাশে মুখখানা ফ্যাকাশে, বসে আছে কাঁদো কাঁদো বেচারা। থপ থপ পায়ে সে নাচতো, সে আয়সে গাল ভরা ছিল তার ফুর্তি। গাইতো সে সারাদিন সারে গামা টিম টিম, আহ্লাদে গদ গদ মূর্তি। এই তো সে দুপুরে বসে ওই উপরে খাচ্ছিল কাঁচকলা চটকে। এর মাঝে হলো কি মামা তার মুলুকে, অথবা কি ঠ্যাং গেল মুটকে। হুকুমুখো হেঁকে কয়, আরে দূর তা তো নয়, দেখছো না কিরকম চিন্তা।
মাছি মারা ফোন দিয়ে যত ভাবি মন দিয়ে, ভেবে ভেবে কেটে যায় দিনটা। বসে যদি ডাইনে লেখে মোর আইনে, এই লেজে মাছি মারি ত্রস্ত। বামে যদি বসে তাও নহি আমি পিছু পাও, এই লেজে আছে তার অস্ত্র। যদি দেখি কোনো পাজি বসে ঠিক মাঝামাঝি, কি যে করি ভেবে নাহি পাই রে। ভেবে দেখো একই দায়, কোন লেজে মারি তাই, দুটি বই লেজ মোর নাই রে। মুখো মুখো হ্যাংলা, বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই, দেখেছো? আমার বাড়ি যাইও ভোমর, বসতে দেব পিঁড়ে, জলপান যে করতে দেব শালি ধানের চিঁড়ে। শালি ধানের চিঁড়ে দেব বিন্নি ধানের খই, বাড়ির গাছের কবরি কলা, গামছা বাঁধা দই। আম কাঁঠালের বনের ধারে শুয়ো আঁচল পাতি, গাছের শাখা দুলিয়ে বাতাস করব সারা রাতি। চাঁদ মুখে তোর চাঁদের চুমো মাখিয়ে দেব সুখে, তারা ফুলের মালা গাঁথি জড়িয়ে দেব বুকে। গাই দোহনের শব্দ শুনি জেগো সকাল বেলা, সারাটা দিন তোমায় লয়ে করব আমি খেলা। আমার বাড়ি ডালিম গাছে, ডালিম ফুলের হাসি, কাজলা দিঘির কাজল জলে হাঁসগুলি যায় ভাসি। আমার বাড়ি যাইও ভোমর, এই বরাবর পথ, মৌরি ফুলের গন্ধ শুঁকে থামিও তব রথ। চড়াই আহা চড়াই, সবুজ ছিল চোখ জুড়ানো নতুন ধানের মরাই, হাওয়ার মতো ফুরফুরিয়ে আস্ত উড়ে চড়াই। কিষান বাড়ির উঠোন তলায় রোদ ছায়া যে গলায় গলায়, কোটর কোটর ধান খুঁটি তার কিচির মিচির বড়াই। তুষের গুঁড়ো ডানায় মেখে জুটত অনেক চড়াই, পলকা ডানায় হালকা তুলির একটু রেখা ফেলা, ঝটপটিয়ে উঠত ওরা, সেই তো ছিল খেলা। আবডালে থাক ভয়ের ছোঁয়া, বেড়াল যতই ফোলাক রোয়া, কিচ্ছুটি তার নেই পরোয়া শীতের সকাল বেলা। কঞ্চি বেড়ার আধ ফোটা ফুল দেখত চেয়ে খেলা। চড়াই আহা চড়াই, এখন কোথায় পাবো তারে, শহর বাড়ির ছাদের থেকে নিখোঁজ একেবারে। কোন অভিমান ধরল তাকে, কেই বা বলো খবর রাখে। রোদ সায়রে গা ধোবে না, কিচির মিচির উধাও, আকাশ কি তার খবর রাখে, একটু না হয় শুধাও। বড়দিন তো নামেই শুধু বড়, আসলে সে ছোট্ট একটা দিন। দুপুর বেলায় সন্ধে নেমে আসে, খেলতে গিয়ে অবস্থা সঙ্গীন। মা বলে, তুই বুঝবি না এইসব, তুই তো এখন নেহাত একটা শিশু। বেথলেহেমের ঘুপচি আস্তা বলে এই দিনেতেই জন্মেছিলেন যিশু। যতই তোমরা ভাবো আমায় ছোট, যত খুশি দাও না আমায় ফাঁকি, আজ বাদে কাল উঠবো ক্লাস 2-এ, জানতে আমার কিচ্ছুটি নেই বাকি। দাদু বলে, বড়দিনের ভোরে সান্টা ক্লজ যে আসেন চুপি চুপি, ইয়াব বড় লম্বা সাদা দাড়ি, মাথায় জরির চুমকি দেওয়া টুপি। ধরো আমি ছোট্ট পাখির মতন চুপটি করে ঘুমোচ্ছি মার পাশে, আলসে বেয়ে মিহি চাঁদের আলো পড়ছে শিশির ভেজা নরম ঘাসে। দেখতে দেখতে রাত গড়িয়ে ভোর, লালছে আভা পূব আকাশের কোণে। চিবুকে মার আলতো হাতের ছোঁয়া ঘুম ভাঙিয়ে দিল পরক্ষণে। চমকে উঠে তাকিয়ে দেখি, ও মা, আর পড়ে না দুটো চোখের পাতা। মাথার কাছে নতুন ছড়ার বই, ক্যাডবেরি আর মোম পেন্সিল খাতা। তোমরা ভাবছো এসব কি আর হয়? স্বপ্নটাকেই কুর্চি ভাবে সত্যি। সান্তা ক্লজকে আমি শুধু জানি, আমি তো আর নেই ছোট,
এক রত্তি। আমার চোখে খেজুর গাছ, খেলার মাঠে বাঁদর নাচ, অনেক দূরে তালের সারি, যাচ্ছি বাড়ি। হলুদ কলুদ পুকুর পাড়, নকশা কাটা ঘর দুয়ার, মেঘ বৃষ্টির ভাবোয়ারে, যাচ্ছি বাড়ি। ছোট্ট ছেলে অবুঝ মন, আরো অবুঝ তার সে বোন, তিনটে বউয়ে আলাপচারে, যাচ্ছি বাড়ি। নিধু জ্যাঠার ভীষণ রাগ, পাঠশালাতে গুণ ও ভাগ, সামনে ওটা পুলিশ ফাঁড়ে, যাচ্ছি বাড়ি। গঞ্জ গায়ে দোকানে হাট, সচ্চি মামার রাজ্যপাট, গায়ের পথে রেলের গাড়ি, যাচ্ছি বাড়ি। মেঘমুলুকে গুড়ুম গুড়ু, এবার বুঝি বৃষ্টি শুরু, ভয়ে কি বক দিচ্ছে পারি, যাচ্ছি বাড়ি। বৃষ্টি ভেজা দিনেশে দাদা, মাঠের শেষে জল ও কাদা, পথিক জনের মুখটা হাঁড়ে, যাচ্ছি বাড়ি। বৃষ্টি শেষে মেঘ উধাও, নদীর বুকে ভাসলো নাও, কিন্তু হলো আদেশ জারি, যাচ্ছি বাড়ি। আমায় যেন ডাকছে কেউ, সেসব জানে নদীর ঢেউ, খবর আনি বাতাস তারি, যাচ্ছি বাড়ি। মাঠ পেরিয়ে চলছে যে, একলা মাঠে কেউ তো নেই, থাকবা না থাক বিপদ ভারী, যাচ্ছি বাড়ি। থামলো কি বাস কদম তলা, জানলা দিয়ে বাড়িয়ে গলা, চেঁচাই লোকে রকমারি, যাচ্ছি বাড়ি। পথের ধারে কাঁপছে ছায়া, ছড়িয়ে যত স্বপ্ন মায়া, কেউ টেনে নেয় রোদের শাড়ি, যাচ্ছি বাড়ি, যাচ্ছি বাড়ি। যাচ্ছি বাড়ি। নীল পাখিটা রোজ ভোরবেলা এসে ডাকতো, তার নামটা ঠিক মনে নেই, রোজ ডাকতো। সোনা ঠোঁটে তার রাঙা সূর্যের ছোঁয়া লাগতো, নিম গাছটায় রোজ ভোর হলে যেই ডাকতো, কি যে অদ্ভুত ভালো লাগতো। আহা, কবিতার মতো নামটা তার মনে নেই, কাঁচা সোনারাম কুড়ি ফুটতো, চাপা বনিছি ভোরে ব্যঙ্গুমা এসে ডাকতো, ঘুম ভাঙলে মনে পাখিটার ছবি আঁকতো। নীল মখমলে রাঙাটি পাকা তার পাখাতে, মৃদু সমীরণ এসে দোলা দিত তরু শাখাতে, পাখি ডাকতো, পাখি ডাকতো, পাখি ডাকতো। সেই ঝলমলে রাঙা আলোকে, তার ছায়া কাঁপা নীল পালকে, যেন মখমলে নীল সাগরের মায়া কাঁপত। নীল পাখিটা নয় পাড়াগাঁর, নয় শহরের, নয় মরুভূর, নয় আকাশের, নয় পাহাড়ের, নয় এদেশের, নয় বিদেশের, তার ঠিকানাও কেউ জানে না, কারো পিছু ডাক শুনে পাখিটাও পোষ মানে না। তবু ভোরবেলা এসে ডাকতো, ঘুম ভাঙলে মনে পাখিটার ছবি আঁকতো। নিমে গাছটায় কানে গেয়ে গেয়ে কিছু পেত সে, সব পেয়েছের দেশে সন্ধ্যায় ফিরে যেত সে। সেই পাখিটার গান শুনতে খোকা খুকুরা ভালোবাসত, নীল সাগরের ঢেউ গুনতে, রাঙা স্বপ্নের জাল বুনতে, মায়া রাত্রির নীল নিঝুম ঘুম আসত। পাখি ডাকতো, পাখি ডাকতো। তোরা তো সবাই শহুরে মানুষ, ঘর কোনো বইমুখ, আমরা ছিলাম উল্টোটা, ঠিক বেপরোয়া ডাকাবুকো। তোদের বয়সে 100 ভূতের মুন্ড দিয়েছিস সাবড়ে, সেসব গল্প শুনলে তো তোরা নির্ঘাত যাবি ঘাবড়ে। যতই বলিস বিজ্ঞান পড়ে ভয় টয় তোরা পাস না, যার তার মুখে আজগুবি কথা টোপাকুল ভেবে খাস না। তাহলে তোদের শোনাই একটা হাড় হিম করা গল্প, শুনে নির্ঘাত বেশি না হলেও কাঁপবে অল্প স্বল্প। চারপাশে ঘন জঙ্গল, আর মাঝখানে এক বাড়ি, চুন বালি খসা দেয়ালের ফাঁকে গাছপালা কাঁড়ি কাঁড়ি। বারান্দাটার এক পাশ ভেঙে ঝুলছে বিপজ্জনক, জমিদারি কবে ঘুচে মুছে গেছে, কারোর নড়ে না টনক।
ভাঙাল সেতে লেপ্টে থাকতো থোকা থোকা চামচিকে। বিশাল একটা বাঁশবন ছিল পূব দক্ষিণ দিকে। রাত তো দূর অস্ত, দিন দুপুরেও কেউ ঘেষত না কাছে। বড়রা বলতো ওইখানে নাকি ভূতের আড্ডা আছে। একদিন অমাবস্যার রাতে হঠাৎ সে বাড়ি থেকে খামোকা আমার নাম ধরে কেউ চেঁচিয়ে উঠল ডেকে। 5 ব্যাটারির টর্চ আর বড় সোটা গাছ হাতে নিয়ে কাউকে না বলে একাই গেলাম পেছন দরজা দিয়ে। আবার কি হলো? হাত দুটো কেন লেপের ভেতরে ঢোকাস? কাহিনীর খোঁজ জায়গাটা আমি এখনো করিনি প্রকাশ। পালাতে গিয়েই সব কটা ভূত হাড়গোড় মাথা ভাঙল। বাকিটা আমার গল্পে পড়িস, যার নাম ভূত বাংলো। রাজার ছিল নবরত্ন নভাই, আর তানসেনে মহা ওস্তাদ এলেন তাহার সভায়। অর্থাৎ আসতেন নিশ্চয় তানসেন বিক্রমাদিত্যের কোর্টে, কিন্তু দুঃখের বিষয় তখন তানসেন জন্মাননি কো মোটে। তা ধিন থেকে ধিন থেকে ধিন থেকে ধিন থেকে ম্যাও ম্যাও ম্যাও, তা ধিন থেকে ধিন থেকে ধিন থেকে ধিন থেকে ম্যাও ম্যাও ম্যাও। চাহুক এলেন তানসেন কলিকাতায় চড়ে রেলের গাড়ি, আর হুগলি ব্রিজ পার হয়ে উঠলেন বিক্রমাদিত্যের বাড়ি। অর্থাৎ উঠতেন নিশ্চয়, কিন্তু রেলপুল তখন হয়নি, আর বিক্রমাদিত্যের ছিল অন্য রাজধানী উজ্জয়িনী। তা ধিন থেকে ধিন থেকে ধিন থেকে ধিন থেকে ম্যাও ম্যাও ম্যাও, তা ধিন থেকে ধিন থেকে ধিন থেকে ধিন থেকে ম্যাও ম্যাও ম্যাও। যাহোক এলেন তানসেন রাজার কাছে দেখাতে ওস্তাদি, আর নিয়ে এলেন নানা বাদ্য পিয়ানো ইত্যাদি। অর্থাৎ আনতেন নিশ্চয়, কিন্তু হলো হঠাৎ বৃষ্টি, যে হয়নি কো তানসেনের সময় পিয়ানোরও সৃষ্টি। তা ধিন থেকে ধিন থেকে ধিন থেকে ধিন থেকে ম্যাও ম্যাও ম্যাও, তা ধিন থেকে ধিন থেকে ধিন থেকে ধিন থেকে ম্যাও ম্যাও ম্যাও। যা হোক তানসেন গাইলেন এমন মল্লার রাজা গেলেন ভিজে, আর গাইলেন এমন দীপক তানসেন জ্বলে উঠলেন নিচে। অর্থাৎ যেতেন রাজা ভিজে, তানসেন উঠতেন জ্বলে, কিন্তু রাজার ছিল ওয়াটার প্রুফ, আর তানসেন এলেন চলে। তা ধিন থেকে ধিন থেকে ধিন থেকে ধিন থেকে ম্যাও ম্যাও ম্যাও, তা ধিন থেকে ধিন থেকে ধিন থেকে ধিন থেকে ম্যাও ম্যাও ম্যাও। হলো সেই দিন থেকে প্রসিদ্ধ তানসেনের গীতি বাদ্য, আর আজও রোজ রোজ অনেক ওস্তাদ করেন তাহার শ্রাদ্ধ। অর্থাৎ তার গানের শ্রাদ্ধ। তা তো হয়ে গেছে কবে, আর তানসেন মুসলমান, তার শ্রাদ্ধ কেমন করে হবে? তা ধিন থেকে ধিন থেকে ধিন থেকে ধিন থেকে ম্যাও ম্যাও ম্যাও, তা ধিন থেকে ধিন থেকে ধিন থেকে ধিন থেকে ম্যাও ম্যাও ম্যাও। তা দিন থেকে দিন থেকে দিন থেকে দিন থেকে ম্যাও ম্যাও ম্যাও। ছুটছে মোটর ঘটর ঘটর, ছুটছে গাড়ি চুড়ি, ছুটছে লোকের নানান ঝোঁকে, করছে হুড়ো হুড়ি। ছুটছে কত খ্যাপার মতো, পড়ছে কত চাপা, সাহেব মেমে থমকে থেমে বলছে মামা পাপা। আমরা তবু তবলা ঠুকে গাছি কেমন তেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেড়ে দেড়ে দেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেড়ে দেড়ে দেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেড়ে দেড়ে দেড়ে।
তারা পড়ছে বসে একা। কেউ বা দেখো কাঁচুর মাচুর, কেউ বা ভেবা চাকা, কেউ বা ভেবে হদ্দ হলো মুখটি যেন কালি, কেউ বা বসে বোকার মতো মুন্ডু নাড়ে খালি। তার চেয়ে ভাই ভাবনা ভুলে গাও না গলা ছেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেড়ে দেড়ে দেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেড়ে দেড়ে দেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেড়ে দেড়ে দেড়ে। বেজার হয়ে যে যার মতো করছো সময় নষ্ট, হাঁটছো কত, খাটছো কত, পাচ্ছ কত কষ্ট। আসল কথা বুঝছো না যে, করছো না যে চিন্তা, শুনছো না যে গানের মাঝে তবলা বাজে ধিনতা। পাল্লা ধরে গায়ের জোরে কেটকিরি দাও ঝেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেড়ে দেড়ে দেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেড়ে দেড়ে দেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেড়ে দেড়ে দেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেড়ে দেড়ে দেড়ে। হুনহুনা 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 রে হুনহুনা, হুনহুনা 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 রে হুনহুনা। টপুর মাথায় পালকি চড়ে শৈল দিঘির পাড়ে, বর চলেছে হালকা দোলায় পালকি ঢুলির ঘাড়ে। দে দোল দোল দে দোল দোল, দে দোল দোল দে দোল দোল, দে দোল দোল হই হুল্লোড় বাজছে বিয়ের সানাই। টাকুর কুর্ণ লোক পরে নাচে জগাই মাধায়। টপুর পরে বার এসেছে দুলকি দোলা চালে, পালকি চলে জোড়ছে হেঁকে তাথুই কদমে তালে। ছুটছে গ্রাম সবুজ ঘাস, ছুটছে গ্রাম সবুজ ঘাস, ছুটছে গ্রাম সবুজ ঘাস আলোর আকাশ ধেয়ে। তাকুর কুর বাজনা বাজে ঘুমটা মাথায় মেয়ে। পালকি চলে পালকি চলে পালকি চলে পালকি চলে, পালকি চলে পালকি চলে প্রদীপ আলো করে, বর এসেছে তিলক এঁকে রঙিন ধুতি পরে। বর চলেছে পালকি চড়ে ছুটছে বাহুক থামে, বর এসেছে পালকি চড়ে শীতলপুরের গ্রামে। পালকি চলে পালকি চলে পালকি চলে পালকি চলে, পালকি চলে পালকি চলে আলোর ফুল ফোটে। ঝড় বাদলা মেঘলা দিনে পালকি তবু ছোটে। আসুক যত ঝড় বাদলা থাকুক মহামারী, বাহক দেখে দু চোখ মেলে দিচ্ছে দ্রুত পাড়ে। আহা দিচ্ছে দ্রুত পাড়ে, দেখো দিচ্ছে দ্রুত পাড়ে। আহা দিচ্ছে দ্রুত পাড়ে, দেখো দিচ্ছে দ্রুত পাড়ে। পালকি চলে পালকি চলে পালকি চলে পালকি চলে, পালকি চলে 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 পালকি চলে। ঝিকঝিক রেল গাড়ি চলছে গাড়ি সবুজ মনে, নদী জল ঘাস ফুল খুশির তোড়ে পাহাড় বনে। রিমি ঝিমি বৃষ্টির জলে নিজের পায়ে চলছে গাড়ি, স্টেশনে এলে থামে বেশি লাল নিশানায় দিচ্ছে আড়ি। ঝিকঝিক রেল গাড়ি ছোটে গাছে ঘর বাড়ি, রাত পোহালে হবে ভোর সিগন্যাল আছে জারি। ঝিক
ছিক রেলগাড়ি ইচ্ছে মতো ঘুরতে থাকি, হোক বৃষ্টি সৃষ্টি ছাড়া সত্যি সুখের ছবি আঁকি। কু ঝিকঝিক রেলগাড়ি, কু ঝিকঝিক রেলগাড়ি, কু ঝিকঝিক রেলগাড়ি, কু ঝিকঝিক রেলগাড়ি। কু ঝিকঝিক রেলগাড়ি চলছে গাড়ি সবুজ মনে, নদী জল ঘাস ফুল খুশির তোড়ে পাহাড় বনে। কু ঝিকঝিক রেলগাড়ি, কু ঝিকঝিক রেলগাড়ি, হোক বৃষ্টি সৃষ্টি ছাড়া সত্যি সুখে ছবি আঁকি। কু ঝিকঝিক রেলগাড়ি, কু ঝিকঝিক রেলগাড়ি, ছিক ছিক রেলগাড়ি, কু ঝিকঝিক রেলগাড়ি, ছিক ছিক রেলগাড়ি, কু ঝিকঝিক রেলগাড়ি, ছিক ছিক রেলগাড়ি, ছিক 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 ছিক। বৃষ্টি পড়িতেছে টুপটাপ, বাতাসে পাতা ঝরে ঝুপঝাপ, প্রবল ঝড় বহে, আম কাঁঠাল সব পড়িছে চারিদিকে ধূপধাপ। বজ্র কড়কড় হাঁকে, গিন্নি শুয়ে বৌমাকে, কাপড় তোল বড়ি তোল। ঘন হাঁকে অমনি ছাদের উপর দুপতাপ। আকাশে ঘেরিয়াছে মেঘে, জল হাওয়া বহে বেগে। ছেলেরা খেলতে না পেয়ে রেগে ঘরের ভিতর করে হুপ হাপ। ছুটিল একই হলো ভাবি, ঊর্ধ্ব লাঙল গাড়ি। এ সময় মুড়ি দিয়ে রেকাবি রেকাবি ফুলুরি খেতে হয় কুক্কা। বৃষ্টি নামিল তোড়ে, রাস্তা করদমে পড়ে, ছত্র মস্তকে রাস্তার মোড়ে, পিছলে পড়ে সব ঢুপঢাপ। ভিজেছে নির্ঝুম সাখী, শালিক ফিঙে টিয়ে পাখি। আমি কি করি ভেবে না পেয়ে কাকি, ঘরেতে বসে আছি চুপচাপ। শক্ত রুটিন সমস্ত দিন শুধুই লিখি পড়ি, কখন তবে ঘুরি ওড়াই, কখন খেলা করি। সকাল থেকে রাত অবধি লেখাপড়ার ঠেলায় ছেদ পড়েছে এখন আমার সকল রকম খেলায়। অষ্টপ্রহর পড়ব যদি কখন তবে খেলি, সাপ লুডো আর লাট্টু ক্যারাম কিংবা ব্যাগাটেলি। টিভি দেখাও বন্ধ যদি এইভাবে দিন কাটে, কে জানবে কি হচ্ছে এখন ক্রিকেট খেলার মাঠে। বাবার হুকুম, খোকন ক্লাসে প্রথম হওয়া চাই। মা বলেছেন পড়তে হবে সমস্ত দিন, তাই তাই আমাকে পাচ্ছে না কেউ খেলার মাঠে খুঁজে। পড়ার ঘরে আটকে আছে টেবিলে মুখ গুঁজে। রসিক বুড়ো বঙ্কু খুড়ো আজব তাহার স্বভাব, সবই আছে মগজে তার বুদ্ধিটিরই অভাব। রাত দুপুরে ছিলাম আমি নিবিড় ঘুমে মগন, এমন সময় দরজা ঠেলে এলেন খুড়ো তখন। ধাক্কা মেরে জাগান হঠাৎ, উঠলে মানিক এবার। লাফিয়ে আমি হাঁপিয়ে উঠি, বিপদ বুঝে দেদার। আগুন বুঝি লাগলো ঘরে, কিংবা এলো ডাকাত। খুন হলো কেউ, গুম হলো কেউ, করলো কি কেউ আঘাত। কোথায় এখন পুলিশ পাবো, রাত্রি এখন দুপুর। কিংবা কারোর ঠ্যাঙের গোড়ায় কামড়ালো কি কুকুর, কিংবা কারোর লাগলো বিষম, কিংবা হলো পাগল, কিংবা কারোর ভুঁড়ির উপর গুতিয়ে দিল ছাগল। কিংবা বুঝি ভয় দেখালো বকাট ছেলে পাড়ার, কিংবা ঢাউ সিঁদুর এসে লুট করেছে ভাঁড়ার। ব্যাপারটা কি শীঘ্র করে বলুন, বিপদ থেকে বাঁচতে হলে উপায় করে চলুন। বললে খুড়ো, গুড়ুক গুড়ুক হুক্কা টেনে খানিক, মিঠে দামাক কোথায় পাবো বলতে পারিস মানিক? ভোরবেলা যেই পাশ ফিরেছি, হঠাৎ গায়ে টোকা। ঘুমের ঘরে শুনতে পেলাম, এই যে বুড়ো খোকা, পানিপথের প্রথম যুদ্ধে কে জিতেছে শুনি? বলতে পারিস কি দিয়ে রোজ ভাত খেত শকুনি? পড়াশোনায় মন মোটে নেই, মাথায় গোবর ঠাসা।
পড়ার নামে শুধুই গড্ডালিকা স্রোতে ভাষা, যেমন অঙ্ক তেমনি ভূগোল, ইতিহাসেও সমান। কোনটা ছেড়ে কোনটা বলি, মার্কশিটই তার প্রমাণ। রোজ দুবেলা হাতের লেখা বাংলা ও ইংরাজি, সেটা করতেও ঘাম ছুটে যায়, এমন বিচ্ছু পাজি। শব্দরূপ আর ধাতুরূপ তো তোর কাছে দুর্বোধ্য, ছড়ার নামে লিখিস কেবল সস্তা দরের পদ্য। গো শব্দের তৃতীয়ার এক বচনটা কি জানিস? পরকাল তোর ঝরঝরে, তা মানিস বা নাই মানিস। ডাবের ভেতর সুমিষ্ট জল কি করে হয়? হাউ? স্ট্যান্ড আপ অ্যান্ড কাম টু দ্য বোর্ড, রাইট ডাউন নাও। ভাবুন তো কি আজব কাণ্ড, কিসের থেকে কিসে এখনো সেই অঙ্ক ভূগোল, কি বিচ্ছিরি ক্লিশে। কোথায় গেল কৌমুদি, আর কোথায় কেসিনাগ? কোথায় বা সেই জ্ঞানের আলো, লেখক ক্ষিতীশবাগ? মুগুর পেটার শব্দে হঠাৎ ঘুমটা গেল চটকে, বজ্রনিনাদ শুনতে পেলাম, ঘরটা দেব মোটকে, ঘরটা দেব মোটকে। ভূত মানি না, তবু ভূতের ভয়ে হলাম কাবু। দৃশ্যপটে দাপিয়ে বেড়ান হরকুমার বাবু। রান্নাঘরের থেকে বাঘিনী যেই বাইরে এলো খুন্তি কড়াই রেখে, বাঘ বলল, বাঘিনী বলতে পারো বাংলা গানে কয়খানা রাগ রাগিনী? হলুদ মাখা শাড়ির আঁচলে হাত মুছতে মুছতে জবাব এলো, পারি, কিন্তু বাপু খানিক ধৈর্য ধরো, আমি কি আর তেমন আভিধানিক? বাঘ বলল, বটে, তাইলে দেখছি বাঘিনীরও বুদ্ধি আছে ঘটে। ভেবে পাইনে দিশে, কোত্থেকেই বুদ্ধি পেলে, কাদের সঙ্গে মিশে? বাঘ ফুঁসছে রাগে, এবার বোঝো দুধ মাখা ভাত খায় না কেন কাগে। বাপরে বাপরে বাপ, রাগ রাগিনীর দরকার নেই, এই মারলুম লাফ। হেসে বলল বাঘিনী, ছবার তুমি রাগলে আমি 36 বার রাগিনী। বাঘ তো গেল চুপসে, সেই থেকে আর রাগ আড়েনি, এক্কেবারে চুপসে। ভেবে দেখলাম লেখাপড়া শেখা সে তো বেশ ভালো কথা, কিন্তু যদি না শেখাতেই পারি, হই শুধু এক পণ্ডিত ভারী, শেখাটাই হবে বৃথা। ভেবে দেখলাম টিভিতে ছবিতে পশু পাখি লাগে বেশ, কিন্তু যদি না নিজে তার মাঝে গিয়ে নেমে পড়ি রক্ষার কাজে, থাকবে না পরিবেশ। ভেবে দেখলাম ঘরে শুয়ে বসে বই পড়া খুব ভালো, কিন্তু মনের জানালাটা যদি বন্ধই আমি রাখি নিরবধি, বই তো দেবে না আলো। ভেবে দেখলাম বড় হতে গিয়ে তত বড় হব বটে, যত বড় হলে ফেলে আসা দিন, পুরানো বন্ধু আর দুঃখী দিন লাগবে না ছোট মোটে। ভেবে দেখলাম ভালোবাসা চেয়ে দাবি করে লাভ নেই, ভালো লাগে যাকে ভালোবাসি যদি, ভালো লাগা হয় বহমান নদী, একদিন ভালোবাসবেই। শরৎ আসে দুর্বা ঘাসে, শিশির হাসে ফিক, রোদের সোনা যায় না গোনা, ভরলো চারিদিক। খুশির গাড়ি দিচ্ছে পাড়ি, কো ঝেক ঝেক ঝেক, দুর্গা মায়ের আশিস সবাই ভাগ করে আজ নিক। শরৎ আসে ধীর বাতাসে, শিউলি ঝরে ঝুর, নীল আকাশে স্বপ্ন ভাসে গন্ধেতে ভরপুর। নদীর পাশে কাশের রাশে কি উল্লাসের সুর, বুকের মাঝে বাজনা বাজি ঢ্যামকুরা কুরকুর। শরৎ আসে চতুর পাশে, শুনছি কিসের ডাক, চিত্ত চাতাল নিত্য নাচে হৃদয় হত বাক। মত্ত মাতাল উথাল পাথাল তাক ধিনাধীন তাক,
প্রাণের পাতায় খুশির খাতায় মনকে মাথায় ঢাক। শরৎ আসে কি উচ্ছ্বাসে কাঁপছে নদীর জল, পাখনা মেলে বেড়ায় খেলে পেরজাপতির দল। বাজলো কাসর সাজলো আসর, চল রে সবাই চল, মন গালিচায় বন বাগিচায় নামলো খুশির ঢল। শরৎ আসে কি বিশ্বাসে আনবে সুখের রেশ, দেখবো কবে এমন হবে হাসছে সবাই বেশ। গরিব দুঃখী সবাই সুখী, দুঃখ কষ্ট শেষ, কান্না ভুলে দুহাত তুলে নাচবে সারা দেশ। গরিব দুঃখী সবাই সুখী, দুঃখ কষ্ট শেষ, কান্না ভুলে দুহাত তুলে নাচবে সারা দেশ, নাচবে সারা দেশ, নাচবে সারা দেশ। একটা চিঠিতে ফুলের গন্ধ, রঙে ভরপুর পাখি, একটা চিঠির খোলা জানলায় রোদ্দুর মাখামাখি। একটা চিঠির নীলচে কাগজে শিউলি ও কাশফুল, খেয়াল খুশির ছোট্ট নদীটি কুলুকুল কুলুকুল। একটা চিঠিতেই গিজগিজে ভিড়, মাথা উঁচু ঘর বাড়ি। একটা চিঠিতেই কু ঝিকঝিক, রেলগাড়ি রেলগাড়ি। একটা চিঠিতে ভোরের আকাশ ফুরফুর করে হাওয়া, একটা চিঠিতে হাওয়াই জাহাজ দূরান্তে ভেসে যাওয়া। একটা চিঠিতে ঢাকির বাদ্যি, একটা চিঠিতে বাঁশি, একটা চিঠিতে কবিতা ও গান বেজে ওঠে পাশাপাশি। চিঠিতে চিঠিতে কত ঝিকিমিকি, তারা ফুটে ওঠা আলো। একটা চিঠির ময়লা কাগজ, মাথা নিচু মুখ কালো। একটা চিঠির ঠিকানায় ভুল, ছেঁড়া খোঁড়া কিছু লেখা। সূর্য ডুবেছে মাঠের আড়ালে, আঁকা বাঁকা পথরেখা। পুকুরের জলে মাছ খাই মারে, বাঁশ পাতা খসে পড়ে। এবড়ো খেবড়ো রাস্তার আর চাল ফুটো কুড়ে ঘরে। টিম টিম করে লম্ফের আলো, থম থম করে রাত। ভাঙা এনামেল থালায় সাজানো স্বপ্নের ডাল ভাত। ছোট হয়ে আসে আকাশের চাঁদ, উল্কাও পড়ে খসে। বন ঘুমে কাদা, চুপচাপ বাবা দাওয়ায় রয়েছে বসে। চিঠির কাগজ ভিজে জবজবে, মায়ের দু চোখ ভারী। পুজোয় এবার আমার জন্য কিনিও না আর শাড়ি, বাবার জন্য ফতুয়া কিনিও, বোনের জন্য জামা। ঝুমাকে ফিতা ও চুড়ি দিয়াছেন তোমার বিনোদ মামা। এবার এ গ্রামে পূজা হইবে না, গ্রাম নাই গ্রামে আর। রাক্ষসী নদী সব খাইয়াছে, বাড়ি ঘর ছারখার। পুজোর বদলে নদীর বাঁধ ও রাস্তা সারাই হবে। ষষ্ঠীর আর কয়দিন বাকি, বাড়ি পৌঁছিবে কবে? তোমার দিদিমা হয়তো আসিবে মহাষ্টমীর দিনে। পারিলে একটা জল খাইবার গেলাস আনিও কিনে। পত্রে তোমার কুশল লিখিও, মনে কিছু করিও না। আমরা মরিয়া প্রাণে বেঁচে আছি, আশীর্বাদিকা মা। রবি ঠাকুর বসেকে জ্যৈষ্ঠ মাস। আসলে জুড়ে আছেন তিনি, বিশ্ব জুড়ে বাস। জন্ম ছিল 25 বৈশাখ, প্রয়াণ 22 শ্রাবণ। স্বয়ং তিনি দাঁড়িয়ে আছেন ভালোবাসার প্লাবন। লেখায় যখন সোনার তরী, থাকছে মনে প্রশ্ন। চোখের দেখায় গল্প ছিল নিত্য পদচিহ্ন। রুম্পা ঝুম্পা গাচ্ছে মালা, মেঘের কোলে রঙের মেলা। তা ধিন ধিন তালেই নাচে আনন্দমের নৃত্য খেলা। বসেকে জ্যৈষ্ঠ আমরা তোমায় সূর্যে ওঠার আগে। দিব্যি আছেন সবার ঠাকুর মনের মধ্যে জেগে। ছেলেটা একলা একা, পাশে তার বটের ছুরি। আকাশের রামধনু রং, ছড়ে জলে ইলশে গুড়ে। গাইতে
বইয়ের পাহাড়, বাতাসে স্বপ্ন ভাসে, বিকেলের সূর্যি মামা উঁকি দেয় জানলা পাশে। পরিমুন সহজ পাঠে আধারে জ্যোৎস্না ঢালা, ইশারায় ডাকছে আকাশ দুহাতে তারার মালা। নিয়মের গণ্ডি ভেঙে শুনে সে মাঝির গলা, মন তার উদাস বাউল জানে সে একলা চলা। সদনে তাকড়ে নাকড় আবেগে বাড়ায় দুহাত, দেখি যেই সামনে চেয়ে আমাদের রবীন্দ্রনাথ। সদনে তাকড়ে নাকড় আবেগে বাড়ায় দুহাত, দেখি যেই সামনে চেয়ে আমাদের রবীন্দ্রনাথ। নীল আকাশে মেঘের গাঙে চাঁদের ডিঙি ভাসছে, তাই না দেখে হাজার তারা খুশির হাসি হাসছে। চাঁদের ডিঙি দেখতে যেন গাঁয়ের চাষির কাস্তে, ক্লান্ত হাতে চলছে দেখি চলছে বেজায় আসতে। হঠাৎ আমার চোখের আলোয় ফুটল সে কি দৃশ্য, এক নিমেষে বদলে গেল নিজের চেনা বিশ্ব। চাঁদের ডিঙি ভেসে ভেসে আমার দৌড়ে ভিড়ল, স্নিগ্ধ আলোর হাসির ছটায় আঁধারটাকে ছিঁড়ল। ডিঙির ওপর একটি খুকি যেন নতুন পদ্ম, তারই মধুর হাসি আমায় লেখালো এই পদ্য। এক যে ছিল টাপুর দিদি, টুপুর ছিল বোন, বাবা ছিলেন দূর বিদেশে মেঘের মতো মন। না, ঠিক তারা দুধ ছিল না কালিদাসের কালে, বরং পায়রা পায়ের চিঠি পৌঁছত পাঞ্চালে। টাপুর ভাবতো আমার চিঠি, টুপুর ভাবতো আমার, নাপুর ভাবতো চিঠিটা কার, বাবার কিংবা মামার। টাপুর টুপুর নাপুর দুপুর শিব ঠাকুরের ব্রতে, তিন কন্যা দিব্যি আছে বহাল তবিয়তে। কাঁচরাপাড়া যেতেই আমায় আঁচড় দিল পুষিতে, পাকপাড়াতে যেতেই আমায় ঠোকরালো কাক খুশিতে। বাগনানে যে গেছি আমায় চড় মেরেছে বান্দরে, আম বাগানে যেতেই শেয়াল গান শেখালো কান ধরে। ডোকরা করে যেতেই দেখি রাগে সবার চোখ রাঙা, কাঠ ঠোকরা বলল, আমরা ফালতু ছেলে ছোকরা না। বেলগাছিয়ায় গেছিলেন যে, কই আমাদের বেল কোথায়? সারা ভারত ঘুরে যাব, গাড়ির ট্যাঙ্কে তেল কোথায়? গতিকে দেখে যেই না আমি পালিয়ে এলাম খড়দাতে, ক্যাক করে সেই ধরলো আমায় খ্যাঁক শিয়ালের বদ্দাতে। ভাইয়ের কাছে গান শিখেছিস? ভাই তো জানে কাঁচকলা, আমি তোকে গান শেখাবো, শিগগির চল তালতলায়। তালতলাতে যেতেই দেখি কান ভাঙা এক টান পুড়োয়, খ্যাঁক শিয়ালের বেসুর টানে হাজার লোকের প্রাণ জুড়োয়। সবাই যখন গান শুনছে, কি হবে আর দোষ খুঁজে, বরং নালিশ বন্ধ রেখে ছড়াই লিখে মুখ বুঝে। ভূমিকম্পের আগাম আভাস পেয়ে লালমাটিময় জমিটার মাঝখানে ছোটর জগতে পড়ে গেল হুড়োহুড়ি। সরে যেতে হবে দূরে নিরাপদ স্থানে। সকলের আগে লাল পিঁপড়ের দল শৃঙ্খলা ভেঙে ছুটল ঊর্ধ্বশ্বাস। ওই ঢিবি থেকে লাভার স্রোতের মতো অগণন পোকা ছড়ালো চতুর্পাশ। যত দূরে পারে নিজেকে সরিয়ে নিতে উচ্চিংড়েটা বারবার দিল লাভ। একা এক কেঁচো পায়ের অভাব হেতু নিজেকেই দিল অবিরাম অভিশাপ। কি জানি কি এক মহা গবেষণা কাজে গুবরে পোকাটা বসেছিল থম মেরে। হঠাৎ একটা চরকির পাক খেয়ে শরীরটা দিল শূন্যের হাতে ছেড়ে। ঠিক সেই ক্ষণে মৃদু কম্পন লেগে রুক্ষ জমির মাটি ফেটে স্তূপাকার শঙ্কায় মরে ছোট্ট জীবের কুল। ঘর ভিটে ভেঙে হলো বুঝি চুরমার। সন্ধানী চোখে হলুদ ফড়িং দেখে ফাটা মাটি ফুঁড়ে উকি দিল বটচারা। ধূসর জগতে খবর ছড়ালো দ্রুত। সবুজকে পেয়ে ছোটরা আত্মহারা। ছোটর জীবন হয়তোবা এইভাবে বয়ে চলে, আর থাকে তা অন্তরীণ। মানুষ নিজের মানুষী অহংকারে প্রকৃতির খেলা জানবে না কোনোদিন।
ছিল পূর্ণিমা এবং চাঁদ ছিল গোলথালা। মাঝ নদীতে ভাসতে থাকা মেঘকে বলি, পালা। মেঘ বলল, লোকটা কে রে, বলল কিসের জন্যে? আকাশ পাতাল ভাবতে ভাবতে কাল থেকে মেঘ হন্যে। ভাগ্যে ছিল পবন মাঝি, হেসে বলল, আরে পাগল ছাড়া এসব কথা কে আর বলতে পারে? মেঘ বলল, অতই সহজ, পাগল কি আর জানে পূর্ণশশী জ্যোৎস্নাধারা কাদম্বরীর মানে? রোমাঞ্চকর দোদুল্যমান স্নিগ্ধ বিমুগ্ধতা, এগুলোর ঠিক অর্থ জানা সে কি মুখের কথা? মাঝি বলল, তাও তো বটে, ভেবে দেখতে হবে। তোমায় নিয়ে কাব্য কথা কে লিখেছে কবে? মেঘ বলল, এই কথা তো শুনবে তুমি, শোনো। ঘুণাক্ষরেও চাঁদকে সব বলো না কখনো। আষাঢ় মাসের পয়লা সেদিন সাত সকাল বেলা উজ্জয়িনীর আকাশ পথে ভাসিয়ে দিলাম ভেলা। বৃষ্টিদানা গড়িয়ে গেল সস্পে তৃণে গাছে, কুড়িয়ে নিয়ে পৌঁছে দিলাম তন্নি শ্যামার কাছে। দুধের বাটি উল্টে দিয়ে চাঁদটা ছিল ঢেকে। ও মেঘ, তুই পালিয়ে যা, কেউ বলল আড়াল থেকে। সেদিন থেকেই পালিয়ে বেড়াই চাঁদের থেকে দূরে। একটা দুটো টুকরো হয়তো যেতেও পারে উড়ে। আপন ভোলা যে লোকটি রোজ ছাতিম গাছের তলায় নতুন নতুন গান লেখে আর সুর ঢেলে দেয় গলায়, সেই বলেছে, পালা ও মেঘ, সেই তো পাগল কবি। কবিরাই তো আঁকতে পারে এমন কথার ছবি। চাঁদের হাসি বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো। পবন মাঝি, সত্যি তুমি মানুষটি খুব ভালো। প্রাতভ্রমণ সেরে এসেই মনীশ কুমার পাকড়াশি পেটিকোতে পাজেই রাখেন, দৌড়ে আসে চাপরাশি। 4টে বেতের চেয়ার এবং একটা কাঁচের টেবিল, তার ওপরে 2 কাপ চায়ের সঙ্গে গরম ডেভিল। মনীশবাবু খান না বিশেষ, কারণ দেহের ওজন। সবাইকে তাই জ্ঞান দিয়ে যান ঘ্রাণেই অর্ধভোজন। সকালে জল খাবার বলতে খান 25 লুচি, 1 পোয়া টাক চিকেন, কিছু পাকা পেঁপের কুচি। 9টার সময় হাজির হবেন হরিশ কুমার শ্রীবাস্তব। এসেই বলেন, মনীশ, তোমার ভাবনাগুলো কি বাস্তব? এই যে তুমি শরীরটা রোজ ঝুলিয়ে রাখো ইঁদারায়, এমন কৃচ্ছ সাধন করার অর্থ ভাই কি দাঁড়ায়? লাঞ্চ টেবিলে মনীশবাবুর আহার অতি সামান্য। এই ব্যাপারে হরিশবাবুর ব্যাখ্যাটা খুব প্রামাণ্য। হরিশ বলেন, ওর বয়সে এই পরিমাণ নগণ্যই। ডায়েটিং যে করে না তার অবস্থা তো জঘন্যই। কেজি খানেক চালের পোলাও, খান 22 রুটি, 750 মটন, বড় মাছের মুড়ো 2টি, 1 বাটি ডাল, 5-6 রকম টাটকা সবজি ভাজা, পালং পনির এবং বোয়াল মাছের দো পেঁয়াজা। আরও অনেক আনুষঙ্গিক, যেদিন যেটা হয়। এইভাবেই তো চলে আসছে বছর 5-6। দিনের মতো রাত্রেও তার সমান স্বল্পাহার। এরই ফাঁকে সিঁড়ি ভাঙেন 125 বার। নিপাট ধুতি পাঞ্জাবিতে দিব্যি মানানসই, ঘর ভর্তি তাকে পেন খাতা আর বই। স্বাদ আহ্লাদ খুব বেশি নেই, একটি তার খরচা। ছড়া লেখার সঙ্গে করেন ছন্দ মিলের চর্চা। ছিপখান 3 দাঁড়ে 3 জনে বাল্লা, চৌপর দিন ভরে দেয় দূরপাল্লা। পাড়ময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল, পান্নার টাকশালে, পান্নার টাকশালে, পান্নার টাকশালে, পান্নার টাকশাল। কঞ্চির তীর ঘরে ওই চর জাগছে, বোন হাঁস ডিম তার শ্যাওলায় ঢাকছে। চুপ চুপ ওই টুপ দেয় পান কৌটি, দেয় টুপ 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 ঘুমটার বউটি।
ঝকঝক কলসির বকবক শোনো গো, ঘুমটায় ফাঁকবার মন উন্মন গো। তিন দাঁড়ে ছিপখানে মন্থর যাচ্ছে, তিনজনে মাল্লায় কোন গান গাচ্ছে, কোন গান গাচ্ছে, কোন গান গাচ্ছে। রূপশালী ধান বুঝি এই দেশে সৃষ্টি, ধূপ ছায়া চার শাড়ি তার কাশি মিষ্টি, মুখখানি মিষ্টি রে চোখ দুটি ভুমরা, হাত কদমের ভরা রূপ দেখো তোমরা। ময়নামতির ছুটি ওর নামি টগরি, ওর পায়ে ঢেউ ভেঙে জল হলো গোখরি। ডাক পাখি ওর লাগে ডাক ডেকে হদ্দ, ওর তরে শোতে চলে ফুল ফোটে পদ্ম, ওর তরে মন্থরে নদ খেতা চলছে, জল পিপি ওর মৃদু বল বুঝি বলছে। দুই তীরে গ্রামগুলি ওর জয় গাইছে, গঞ্জে যে নৌকোষে ওর মুখে চাইছে, আটকেছে যেই ডিঙা চাইছে সে স্পর্শ, সংকটে শক্তি ও সংসারে হর্ষ। পানবিলে ছোট রাঙা চোখ কালো ভুমরা, রূপশালী ধান ধানা রূপ দেখো তোমরা। পান সুপারি পান সুপারি এইখানেতে শঙ্কা ভারী, পাঁচ পীরেরই শিরনি মেনে চললে টেনে বইটা হেনে। বাক্স মুখে সামনে ঝুঁকে, বাঁয় বাঁচিয়ে ডাইনে রুখে, বুক দে টানো বইটা হানো, 7-17 কোপ কোপানো। হাড় বেরুনো খেজুর গুলো ডাইনি যেন ঝামর চুলো, নাচতে ছিল সন্ধ্যা গমে, লোক দেখে কি থমকে গেল। জমজমাটে জাকিয়ে ক্রমে রাত্রি এলো, রাত্রি এলো, ঝাপসা আলোয় চরের ভিতে ফিরছে কারা মাছের পাছে, পীর বদরের কুদরতিতে নৌকো বাঁধা হিজল গাছে। আর চোরদের ক্রোশ, জোরদের ঘন্টা, টান ভাই টান সব, নেই উৎকণ্ঠা। চাপ চাপ শেওলা, দ্বীপ সব সারসা, বৈঠার খায় সে, দ্বীপ সব লড়ছে, ভিল ফিলে খাস্তায় জল গায়ে চড়ছে। ওই মেঘে জমছে চল ভাই শুনছে, গাও গানে দাও শেষ বকশিস বকশিস। খুচুর ডুব চলে বয় স্রোতে ঝিরঝিরে, নেই ঢেউ কল্লোলে নয় দৌড়ে নয় তীর, নেই নেই শঙ্কা চল সব ফুর্তি, বকশিস টঙ্কা বকশিস ফুর্তি। ঘোর ঘোর সন্ধ্যায় ছাও কাছে দুলছে, ঢোল কলমির ফুল তন্দ্রায় ঢুলছে। লক লক সর্বল বক্তার মগ্ন, চুপচাপ চারদিক সন্ধ্যার লগ্ন। চারদিক নিঃসার ঘরে ঘরে রাত্রি, ছিপখানে দিনদার চার চলে যাত্রী। চারদিকে নিঃসার ঘর ঘর রাত্রি, ছিপখান তিনদার চারজন যাত্রী। আলিয়াগুলো দপদপিয়ে জ্বলছে নিবে নিভছে চলে, উল্কোমুখী জীব মেলিয়ে চাচ্ছে বাতাস আকাশ কোলে। আলিয়া খেল ডাক পেয়াদা, আলিয়া খুতে ধায় জিয়াদা, একলা ছোটে বন বাদাড়ে ল্যাম্প খাতে লাকড়ি খারে। সাপ মানে না, বাঘ জানে না, ভূতগুলো তার সবাই চেনা। ছুটছে চিঠি পত্র নিয়ে, রনরনিয়ে হনহনিয়ে। শুকতারাটি আজ নিশীথে দিচ্ছে আলো পিচকিরিতে, রাস্তায় গিয়ে সে আলোতে ছিপ চলেছে নিঝুম স্রোতে। চলছে তরি আর কত পথ আর কখড়ি, এই যে ভিড়াই ওই যে বাড়ি, ওই যে অন্ধকারের গাড়ি। ওই বাধা বাউটোর পেছনে দেখছো আলো, ওই তো কুঠি, ওইখানেতে পৌঁছে দিলে রাতের মতন আজকে ছুটি। চলছে তোরে আর কত পথ আর কঘড়ি, এই যে ভিড়াই ওই যে বাড়ি, ওই যে অন্ধকারের গাড়ি। ওই বাধা বটোর পেছনে দেখছো আলো, ওই যে কুঠি, ওইখানেতেই পৌঁছে দিলে রাতের মতন আজকে ছুটি। ঝপঝপ তিনখান দাঁড়জোর চলছে, তিনজন মাল্লার হাত সব জ্বলছে। গুড়গুড় মেঘ সব, গায়ে মেঘ মাল্লার, দূরপাল্লার শেষ হাল্লাক মাল্লা। গুড়গুড় মেঘ সব, গায়ে মেঘ মাল্লা, দূরপাল্লার শেষ হাল্লাক মাল্লা।
গুড়গুড় মেঘ সব গায়ে মেঘ মাল্লার, দূর পাল্লার শেষ হাল্লাক মাল্লার, হাল্লাক মাল্লার, হাল্লাক মাল্লার। লোকে আমায় ভালোই বলে, দিব্যি চলন সই, দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই। ঘাটশিলাতে যাবার পথে ট্রেন ছুটেছে যখন, মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম। হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফুটে এক এক রকম নাচে। ও মা, দেখো নৃত্যনাট্য। যেই বলেছি আমি, মা বকে দেয়, বড্ড তোমার বেড়েছে ফাজলামি। চিড়িয়াখানার নাম জানো তো? আমার সেজু মেশো আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর। কদিন পরে চুন খসানো দেয়াল জুড়ে একে ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি। ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে, জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে। শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন, শোনো, এসব কথা আবার যেন না শুনি কখনো। বলি না তাই সেসব কথা সামনে থাকে খুব, কিন্তু সেদিন হয়েছে কি এমনি বেয়াকুব, আকাশ পারে আবারও চোখ গিয়েছে আটকে। শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে। আমার পাখি আজব পাখি, করবে হরিনাম, দেখে যান গো বাবু মশাই, 100 টাকা দাম। এই ছেলেরা চুপ করে থাক, করিস নে শোরগোল। বল তো পাখি, বল একবার, বলো হরি বল। সত্যি পাখি বল হরি বল, বলেই দিল জোরে। বংশীবাবু 100 টাকায় নিলেন খাঁচা ধরে। বাড়ি ফিরেই সব্বাইকে জড়ো করলেন ডেকে। জনা 50 লোকের মাঝে বললেন জোরে হেঁকে, এই যে পাখি দেখছো সবাই, মথুরায়ের ধাম, এই পাখিটাই দেখবে কেমন, করবে হরিনাম। এই ছেলেরা চুপ করে থাক, করিস নে শোরগোল। বল তো পাখি, বল একবার, বলো হরি বল। পাখি কিছুই বলে না তো, চুপটি করেই থাকে। বংশীবাবু রেগে মেগেই বলেন তখন তাকে, এত করে সাধছি তোকে, বাড়লো কি তোর দর? দোহাই পাখি বল হরি বল, নইলে খাবি চড়। বললে পাখি, চুপ করে থাক, এখন আমি শুই, বল হরি বল বলবো পরে, মরবি যখন তুই। বাঁদরের মতো আমি খাঁচা গাড়ি চড়ে রোজ যাই স্কুলে ঠিক কাক ভোরে। টিনের বাক্স খুলে ফলমূল খাই, মার কোলে বসে খাবো সময় যে নাই। শিক্ষার নামে পড়ি গাদা গাদা বই, কিছুই না বুঝে আমি চাটি ও চিবই। খেলাধুলো অথবা প্রকৃতিকে চেনা, শিক্ষার স্বার্থে ঘোরতর মানা। আমাদের সবাকার একটাই চাওয়া, ঝুড়ি ঝুড়ি নম্বর যাই যেন পাওয়া। মানুষ না হলে পরে ক্ষতি নেই কোনো, নম্বর পেতে হবে এ কথাটি জেনো। ছড়া কাক ভরে লিখি আমি, ছড়া স্বপ্নের মতো দামি। ছড়া নীলিমার ফাঁকে ফাঁকে, ছড়া 7 রং হয়ে থাকে। ছড়া হারানো গানের সুর, ছড়া দূরের সমুদ্র। ছড়া চোখ রাখে জানলায়, আর চাঁদের গন্ধ পায়। ছড়া কুয়াশায় নির্জন, ছড়া রিমঝিম বরিশন। ছড়া মেঘে ঢাকা মরা আলো, ছড়া ভূতের মতন কালো। ছড়া চোখে বালি হাতে কাদা, ছড়া জলা জঙ্গলে বাদা। ছড়া ফুটি ফাটা মাঠে জল, ছড়া মাথা ভাঙা টিউকল। ছড়া লিখে লিখে রাত শেষ, ছড়া সব পেয়েছি দেশ।
ছড়া হাসি খুশি খুনসুটি, ছড়া নীল আকাশের ছুটি, ছড়া ফাঁকা নিচ্ছুম পাড়া, ছড়া অচেনা সন্ধ্যা তারা, ছড়া জ্যোৎস্নার মতো নীল, ছড়া মুড়ি মুড়খির মিল। ছড়া এখনো আমার ছড়া, ছড়া মালপোয়া ছানা বড়া, ছড়া ছেঁড়া কাগজের তাস, ছড়া শামখোল পাতি হাঁস। ছড়া মাধবী লতায় ঘেরা, ছড়া ধুলো পায়ে বাড়ি ফেরা, ছড়া কৃষ্ণচূড়ার গাছে আজও মধুমাস হয়ে আছে। ছড়া ফিন ফোটা কোজাগর, ছড়া কাঁসাই নদীর চর, ছড়া রেণু পিসিমার বাড়ি, ছড়া ছবির এক্কা গাড়ি, ছড়া আনমনে ফোটা ফুল, ছড়া পিঁপড়ের স্কুল। ছড়া ছড়াতে ছড়াতে যায় রোদ বৃষ্টির ঠিকানায়, ছড়া ছড়াতে ছড়াতে যায় রোদ বৃষ্টির ঠিকানায়।